টানা বৃষ্টিতে বিপর্যস্ত সিকিম, রংপুর সিংথামের পরিস্থিতি ভয়াবহ আকার নিয়েছে। এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি সিকিমে। সিকিমের লাইফলাইন 10 আমার সামনে দিয়ে দেখতে পাচ্ছ। দ্রুত গতিতে যুদ্ধকালীন তৎপরতায় কাজ চলছে। আমি সুশান্ত তাকে বলবো একটু দেখাতে। এটাই হচ্ছে সিংতাম শহরের দৃশ্য। সিংতাম শহরের যে মেন রোড, জাতীয় সড়ক 10-এর ওপরে একেবারে পলি মাটিতে ভরে গেছে, কারণ গত পরশু ভয়াবহ যে পরিণতি হয় তিস্তার জল বেড়ে, অর্থাৎ উত্তর সিকিমে যে ভয়াবহ পরিস্থিতি হয়েছিল তার প্রভাব কিন্তু সিকিমের এই এলাকাতেও পড়ে। পাশাপাশি আমি যেখানে দাঁড়িয়ে আছি ঠিক আমার ডান হাতে, সুশান্ত তাকে বলবো একটু জুম করে দেখাতে, একটি ব্রিজ ঝুলছে। এই সিংতামে তিস্তা নদীর উপর দিয়ে একটি ব্রিজ ছিল, সেই ব্রিজও কিন্তু গত পরশু জলের তোড়ে একেবারে ভেসে চলে যায়, যার ফলে এই মুহূর্তে সিংতামের সাথে অর্থাৎ জাতীয় সড়ক 10 সিকিমের যে লাইফ লাইন, সিকিমের এই জাতীয় সড়ক 10 পুরোপুরিভাবে গত 3 দিন ধরে বন্ধ রয়েছে। যদিও সিকিম প্রশাসন যুদ্ধকালীন তৎপরতায় তারা এই রাস্তার ধস সরিয়ে পুনরায় পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করছে। সিকিমের সিংতাম থেকে ক্যামেরায় সুশান্তর সাথে নারায়ণ, জি 24 ঘন্টা। বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, জি 24 ঘন্টা।